হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিস ইজ আবরার ফ্রম আবরার এক্সপ্লোরার। আজকে বের হলাম ঢাকাতে একটা ফ্রি রাইড দেওয়ার জন্য। ভাবলাম যে ফাঁকা ঢাকায় একটু ঘুরে নেই। আমি এখন হচ্ছে এই যে হানি ফ্লাইওভারে আছি। কোথায় যাব কেন যাব জানি না, তবে হ্যাঁ অবশ্যই যাব হচ্ছে ওয়ারি। ওইখানে যারা ভাই ব্রাদার আছে ওদের সাথে তো অবশ্যই দেখা করব। ঢাকার বাহিরেও যাওয়ার কথা ছিল, মানিকগঞ্জে। হুট করে হচ্ছে যে আমাদের বাকি আরো দুইজন, একজন নোয়াখালী চলে যায় আর একজন হচ্ছে চাঁদপুর চলে যায়। তা আমি আর কি করব, এখানে আমার এলাকার এই পাশের ওদের সাথে তো আর যাওয়া হয় নাই। তো আমি ভাবলাম যে থাক একা একাই ঘুরি। তো আমার ওয়ারি সার্কেলগুলো ওরা হচ্ছে যে বললো যে আমরা তাইলে একটু যাই কোথাও ঘুরতে। আমি বললাম ওকে যাওয়া যায়, কেন যাওয়া যাবে না। তো এটার জন্য আজকে বেরিয়ে গেলাম। ঈদের সময় ফাঁকা ঢাকাতে চালাতে মজা লাগে। আমরা যারা ঢাকাবাসী আছি এদের জন্য এটা স্বপ্নের মতো। ওটা রাস্তা যখন আমরা ফাঁকা পাই, ঢাকার এই মাথা থেকে ওই মাথা অনেক মানে ইজিলি তাড়াতাড়ি যাওয়া যায়। আর ম্যাক্সিমাম সময় আমি এখন যেই সময়টাতে আছি এই সময়টাতে এই ফ্লাইওভারটা অনেক জ্যাম থাকে। আজকে তো দেখতেই পাচ্ছেন খালি আছে, বাট তুলনামূলকভাবে কেন জানি মনে হচ্ছে গত ঈদের থেকে এইবার ঈদে অনেক মানুষই দেশে যায় নাই। কারণ ভাই আমাদের বাংলাদেশের বর্তমান ফাইন্যান্সিয়াল সবার অবস্থা এতটা ভালো না। আয় হায় আয় হায়, হ্যাপি ঈদ মোবারক সবাইকে। কারণ আমি রাস্তায় জ্যাম পাইছি। ফাঁকা ঢাকা, তুমি আর ফাঁকা হইল না। অবস্থাটা দেখেন একবার। মানে আমাদের দেশে জ্যাম থাকবে, জ্যাম নিয়ে চলতে হবে। এখন এই জ্যামের মধ্যে একা একা বকবক করা ছাড়া কোনো উপায় নাই। এই যে একটা বাইকে তিনজন, দুজনের পেছনে হেলমেট নাই। আপনারা সবসময় রাইডিং এর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, দেখেন আপনার জীবনটা আগে। রাইডিং বলেন, ফান বলেন, এগুলো স্কিল শো করা বলেন, এগুলো হচ্ছে যে পরে। আগে আপনার জীবনটা অনেক বড় জিনিস। এটা ছেলে খেলা করার মতো কিছু না। আপনারা হয়তোবা মজার কারণে, হয়তোবা স্কিল শো করার কারণে, হয়তোবা বন্ধু বান্ধবের আবদারের কারণে, নানা কারণে এই যেভাবে তিনজন এক বাইকে উঠেন, হেলমেট ছাড়া উঠেন, এই জিনিসগুলো আসলে একটু মেনটেন করবেন। হ্যাঁ, এগুলো ঠিক না। জীবন একবার চলে গেলে এটা আর না পাওয়া যায় না। আমার কাছের অনেক ছোট ভাই, সে রিসেন্টলি বলবো, কারণ রোজার ঈদের 2 দিন আগে সে মারা গেছে, 3 দিন আগে সে মাওতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো ওর মৃত্যুটা অনেক কাছ থেকে দেখেছি। তো এটার পরে আমি কাউকে আর কখনোই সাপোর্ট করি না যে তোমরা প্লিজ যত সমস্যা থাকুক, যত কষ্ট থাকুক, একটা সার্টিফাইড হেলমেট কিনবা টাকা দিয়ে। আর কখনোই বাইকে 3 জন উঠবা না, কখনোই বাইকে হেলমেট ছাড়া উঠবা না। আর যারা নতুন বাইকার তাদেরকে তো সবসময় বলি, বাইক চালানোর সময় মাস্ট বি আশেপাশে দেখে, লুকিং গ্লাস দেখে, বাইকে সবকিছু ঠিক আছে না দেখে এগুলো হচ্ছে তারপর চালাবা। এই যে ছেলেটা হচ্ছে যে 4B চালাচ্ছে। আমি ইয়াংদেরকে কখনোই 4B হচ্ছে যে সাপোর্ট করি না, কেন জানি। আরো ভেগার হেলমেট পরে চালাচ্ছে। এই যে দেখছেন অবস্থাটা দেখছেন। ঢুকে গেছিল সিএনজির চিপায়। রাইডিং এর থেকে বড় কথা কি, আপনার স্কিল অনেক সময় অনেক ম্যাটার করে। আপনি কোথায় আছেন, কোন সিচুয়েশনে চালাচ্ছেন, কাদের নিয়ে চালাচ্ছেন, সবকিছুই ম্যাটার করে। আমি সবসময় বলি যে রাইড করার সময় একটা রাইডার নিয়ে রাইড করতে, কারণ এটা অনেক হেল্প করে, আসলে অনেক হেল্প করে। ঢাকার বাইরে ট্যুর দেয় তারাই জানি যে আসলে কেন এই জিনিসটা অনেক হেল্প করে। ভাবি নাই আজকে এইখানে জ্যাম পাবো। জীবনে তুমি অনেক সময় পাবা মজা করার জন্য, কিন্তু মজা করার জন্য সে যদি জীবনটাই না থাকে, তাহলে সেই মজাটা না তুমি কখনোই আর পাবা না, করতে পারবা না। অনেকেই হয়তো বা কথাগুলো মানো না, উপদেশ মনে করো যে বড়রা জ্ঞান দেয়, বাট ট্রাস্ট মি ব্রো, এটাই সব থেকে বড় মেইন ব্যাপার একজন বাইকারের জন্য। হ্যাঁ, কি লই দেখো। ওনার হর্ন দিতেছে, ওনার কোনো খবর নাই। আচ্ছা, যারা হচ্ছে যে আমার ভিডিও দেখতেছেন তাদের মধ্যে তো পথচারীও আছেন। একটু আমাকে বলেন তো, আপনারা এই যে রাস্তায় হাঁটার টাইমে একটা মানুষ যে হর্ন দেয়, আপনার মানে কোন দিকে তাকান আমাকে একটু বলবেন? মানে এই যে ওনাকে আমি হর্ন দিতেছি, ওনার কোনো খবরই নাই। আরে ভাই আজব। এমন না যে রাস্তা সামনে অনেক জ্যাম, উনি যাইতে পারতেছে না, রাস্তার সামনে পুরা খালি। ওয়াও, চামড়া। আমার বড় ভাই গতকালকে চামড়া নিয়ে দৌড়াদৌড়ি করছে। আমাদের তো খানদানি ব্যবসা। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যে আমাদের পুরান ঢাকায় এই ঈদের দ্বিতীয় দিন এত চামড়া কেন, এটা অনেকের প্রশ্ন করতে পারেন। এটার কাহিনী হচ্ছে, আমাদের পুরান ঢাকায় কোরবানি দেয় ঈদের দ্বিতীয় দিন। তো যার কারণে এইদিকে হচ্ছে যে আজকে চামড়া বেশি। এখন যাইতেছি টিপু সুলতান রোড, যাই দিলবারকে একটা ফোন দিব, বলবো এই শালা ববিন ভাইয়ের ছেলে বের হও। ওই যে বান্দর, ওই যে দেখছেন, এদেরকে দেখেই বড় হয়েছি, এদের সাথে
মারামারি করে বড় হয়েছে অ্যাকচুয়ালি। অনেক দিন পরে ভাই বানর না দেখছি, অনেক দিন পর দেখলাম, ভালোই লাগলো, মনটা খুশি হয়ে গেল গা। আমরা বানরকে একটা অনেক সুন্দর কথা বলে রাগাইতাম না, ওই কথাটা পাবলিক প্লেসে বলা ঠিক না। এটা অনেকেই হয়তো বা যারা পুরান ঢাকাইয়া তারা হচ্ছে বা বুঝতেছেন আমি কোনটা মিন করতেছি। ডার্লিং আঁখো সে আঁখে প্যার করনে দো। দেই ফোন দেই শালারে, দেখি কোথায় আছে। ঘড়িতে বাজে হচ্ছে 7:38। এখন আছি হচ্ছে এই যে গুলিস্তান 0 পয়েন্টে। এখন বাড়ি থেকে বের হলাম, আমরা যাচ্ছি হচ্ছে 300 ফিট। বললাম না আমাদের হচ্ছে কোনো প্ল্যান নাই। এখন আরবাজের বাইক নিয়ে, ওইখানে আরবাজ সাহেল আর আমার পেছনে দিলওয়ার আছে, আমরা এখন 300 ফিটের দিকে যাচ্ছি আর কি। ফাঁকা ঢাকার এই যে মজাটাই আলাদা। সবসময় এই রাস্তার মধ্যে এই পাশে যেই পরিমাণ জ্যাম থাকে, ওই পরিমাণ জ্যামের মধ্যে আসলে চালানো যায় না। বাট আজকে এই যে এই পাশটা পুরোই ফাঁকা লাগতেছে। তো ঈদের মধ্যে আমরা যারা ঢাকাবাসী আছি, আমাদের জন্য এটা হচ্ছে ব্লেস। আমরা এরকম ফাঁকা ঢাকাই সবসময় আর কি চাই, কিন্তু কর্মজীবনের কারণে ঢাকার বাইরে থেকেও যারা আছে সবাই ঢাকাতে থাকি, ঢাকা একটু ক্রাউডি হয়ে যায়। বাট তারপরেও আলহামদুলিল্লাহ যেভাবে আছি আমরা ওইভাবেই ভালো, যার কারণে ফাঁকা পেলে ঢাকা আমরা একটু চালাই উড়াধুরা। ওই যে পেছনে আরবাজের বাইক আছে, কই সো এভরিওয়ান, কে কে এরকম ফাঁকা ঢাকায় আমার মতো ঘুরতে ভালোবাসেন জানাবেন। ওয়েলকাম টু বাংলাদেশ। গামছা দিয়ে বাম্পার বেঁধে রাখে, এটাই বাংলাদেশ। ওই তেরি ভাইয়া দেখি ফায়ার। ওই তেরি মামা যাস না। ওই ভাই মাইয়ালে আছে তো একটু এডি মরে ভাই। শালা আমি কি রেস লাগছি নাকি ওর লগে? আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমার টান দেখাইলে হইব ক? উই আমার টান দেখাইতেছে, ভালো টানি না দেখে অবস্থা না। সো ফাইনালি উই আর ইন 300 ফিট শেখ হাসিনা সরণি। রেস লাগি আয় কাল লগে ওগো লগে। ওরা বড় এমনি গা বাজে ওগুলো কি দেন। জনের আপু তো পুরা উইরা গেছে গা। মামা মামা পুলিশ আছে মনে তো হয়। হ পুলিশ আছে। নাম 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 নাই মাইডাই। মানে জোস একটা কাহিনী, জোস জোস। সেট করে এই সাইডে করেন, দূরত্বে দেখলে আবার লেজার মারবো। ভাই ধরলে 2000 টাকা চুনা, নগদে চুনা। হ্যাঁ এটা নতুন করছে এই সিস্টেম। না এটা এক হিসাবে ভাই ঠিক আছে, এটা করা দরকার। এই যে কিছু ছাপড়ি পোলাপান আছে, তো কাহিনীটা হচ্ছে আমরা 300 ফিট আসছি 5 জন, এক বাইকে 3 জন, আরেক বাইকে হচ্ছে যে আমার সাথে দিলবার, মানে আমরা 2 জন আছি। যার কারণে আমরা 300 ফিট আসছি, ভয় ভয় আসতেছিলাম, কারণ এখানে পুলিশ থাকে, সার্জন থাকে, আমি জানি। তা এখন দেখলাম যে হ্যাঁ ঠিকই র্যাকার নিয়ে হচ্ছে যে সার্জন একজন আসছে। ব্লগার হয়ে জনগণের সতর্ক করবা যে হেলমেট পিন্দা চালাইতে। আর তুমি তোমার বিলে আমি কি ফালান নাকি? হ্যাঁ আমি কি ফালান যে এমনি লোমো? আশ্চর্য, ছেলেটা রেগে গেল কেন?
বসলাম, আমরা যেখানে সবসময় বসে এখানে বললাম সাবধানে বাসা যাও, ঠিক আছে? পিছে থেকে ডাক দিয়ে থামো না, ঠিক আছে? আর বাসা যাও একটু ফোন দিও। রাস্তায় কেউ কিছু দিলে কিছু দিলে খেও না। থ্যাংক ইউ। আরে দিয়ে দুধ দিয়ে কোনো সাবধানে। যাক, সারাদিন হচ্ছে যে ভালোই মজা করলাম। আসলে আব্বা ফোন দিছিল, তা আমি হচ্ছে আমার কমিউনিকেটরের সাথে কানেক্টটা করিনি, এখন করে নিলাম। হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো এটার জন্য মনে হয় কল দিচ্ছে। আর এমনিতেও 12টা বেজে গেছে, সো এটার জন্য কল দিতেছে। আমি আবার 11টার পরে বাহিরে খুব কম থাকি, সো এটার জন্য ফোন দিচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ আজকে ভালোই একটা ঘোরা হইলো। এখন বাসায় যাচ্ছি, ঘড়ি বাজে হচ্ছে 12টা। অনেকেই আসলে সার্জনেরা বলে যে আসলে ফগ কেন দেয়, ফগ দিলে মামলা হয় বাংলাদেশে। আসলে আমি জানি না এটা কেন আসলে ওনারা করে। আমার কথা হচ্ছে, কেউ তো আর শখ করে আসলে মামলা খাওয়ার জন্য ইচ্ছাও থাকে না, মানে কেউ তো শখ করে হচ্ছে যে মামলা খাইতে চায় না। তা এখন আমি এটা অবশ্যই আমার প্রয়োজনে লাগাইছি, অপ্রয়োজনীয় না, এটা প্রয়োজন ছাড়া এটা লাগায় আমার তো শখ নাই যে আমি একটা মামলা খাবো। হ্যাঁ, এক্সজস্ট বা অন্য যেগুলা মানা যায় যে না, এক্সজস্টে অনেক সাউন্ড হয়, এই জিনিসগুলো আমাদের জন্য খারাপ, পরিবেশের জন্যও খারাপ। তারপর হচ্ছে যে সাউন্ড তো পলিউশন হচ্ছেই, তো ওইগুলো মানা যায়। বাট আমি জানি না যে এই ফগের জন্য ওনারা কেন মামলাটা দেয়। আজকের আমার ঈদের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভালো লাগা খারাপ লাগা অবশ্যই মন্তব্য করে জানাবেন, যেন আমি ডে বাই ডে নিজেকে আপডেট করতে পারি। যদি আপনারা আমার পেজে নতুন হয়ে থাকেন, একটা লাইক আর ফলো করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ফ্যামিলির সাথে ভালোভাবে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।